স্টুডেন্টস, ওয়েলকাম টু মাই চ্যানেল SK নিজাম একাডেমি। আশা করি তোমরা সবাই ভালো আছো। বেশ কিছুদিন ধরে ভিডিও করতে পারিনি, কারণ বেশ কিছু সমস্যায় জর্জরিত হয়ে পড়েছিলাম। সেই সমস্যাকে অনেকটা কাটিয়ে উঠেছি এবং পুরনো রিদম আবার ফিরে এসেছি। এর আগে আমি নৌকা স্রোতের প্রথম পার্টের ভিডিও করেছিলাম। আজ সেকেন্ড পার্টের নৌকা স্রোতের অঙ্কগুলো কীভাবে করা যায় সেগুলো শিখব। চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, প্রথম অঙ্ক, একটি নৌকা স্রোতের অনুকূলে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে 10 ঘন্টায় এবং প্রতিকূলে ফিরে আসে 20 ঘন্টায়। নৌকার বেগ 9 কিমি পার ঘন্টা হলে যাত্রাপথের দূরত্ব কত? আমরা সবসময় জানি যে নৌকার বেগ এবং স্রোতের বেগ যদি অনুকূলে থাকে তাহলে যোগ হবে, এবং প্রতিকূলে থাকলে নৌকার বেগ এবং স্রোতের বেগ বিয়োগ হবে। অর্থাৎ স্রোত যেদিকে চলবে সেদিকে যদি নৌকাটা চলে তাহলে কি নৌকার গতিবেগটা বেশি হবে, কিন্তু স্রোত যেদিকে চলবে তার বিপরীত দিকে যদি নৌকাটা চলে তাহলে মাইনাস হয়ে যাবে। এখানে আমার নৌকার বেগ আছে, আমি স্রোতের বেগটা জানি না। আমি তাহলে স্রোতের বেগ ধরে নাও, স্রোতের বেগ ধরে নিচ্ছি সমান এক্স। এবার অনুকূলে যখন যাবে তখন স্রোতের বেগ এবং নৌকার বেগটা যোগ হবে। তাহলে নৌকার বেগ কত আছে? 9 প্লাস এক্স করে দিলাম। তাহলে এটা নৌকার বেগ প্লাস স্রোতের বেগ যোগ হয়ে গেল। এটা অনুকূলে যাচ্ছে, তার মানে এটা যাচ্ছে 1 ঘন্টায়, কিন্তু যাচ্ছে কত অনুকূলে? 10 ঘন্টায়। তাহলে ইন্টু 10 করে দেবো। দেখো, অনুকূলে যতটা যাবে প্রতিকূলে ততটাই কিন্তু ফিরে আসছে, সেটা সময়টা একটু বেশি লাগে। কিন্তু প্রতিকূলের ক্ষেত্রে কি হবে? নৌকার বেগটা এবং স্রোতের বেগটা বিয়োগ হবে। তাহলে আমি সমান লিখতে পারি, সমান 9 মাইনাস এক্স ইন্টু, দেখো কত, 20 ঘন্টায়। এখান থেকে এক্স এর মান বের করে নেবো। 90 প্লাস 10x ইজিক্যাল টু 180 মাইনাস 20x। এক্সগুলোকে এক দিয়ে করে নিচ্ছি, 10x মাইনাস 20x আছে, সাইড চেঞ্জ করলে প্লাস হয়ে যাবে, 20x সমান 180। 90টা থেকে গেলে মাইনাস হয়ে যাবে 90। তাহলে 30x ইজিক্যাল টু 90। তাহলে x ইজিক্যাল টু 90/30। 30কে 90 দিয়ে ভাগ, 90কে 30 দিয়ে ভাগ করলে 3 হবে। অর্থাৎ x সমান স্রোতের বেগ পেয়ে গেলাম। তাহলে অনুকূলে দেখো নৌকার বেগ কত আছে? 3। তাহলে স্রোতের বেগ x। তাহলে দূরত্বটা কি করে পেয়ে যাবো? দেখো, দূরত্ব সমান 9 প্লাস 3 ইন্টু 10। এখানটা বুঝতে পারলে? এখানটা যদি বুঝতে পেরে যাও তাহলে কিন্তু উত্তরটা হয়ে গেল। দেখো, তাহলে নৌকার বেগ এবং স্রোতের বেগটা যোগ হলো এবং 10 ঘন্টায় যাচ্ছে। 10 ঘন্টায় যতটা যাচ্ছে ততটাই তো দূরত্ব, এবং প্রতিকূলে ততটাই 20 ঘন্টায় ফিরে আসছে। তাহলে আমি লিখতে পারি 9 প্লাস 3 মানে 12, 12 ইন্টু 10 120 কিমি। তাহলে যাত্রা পথে আমার দূরত্ব কত হয়ে গেল? 120 কিমি। অতি সহজে হয়ে যাচ্ছে না? চলো পরের সমস্যাটা দেখি কিভাবে সমাধান করা যায়। দেখো, অঙ্কে আছে একটি নৌকা স্রোতের অনুকূলে 30 কিমি পার ঘন্টা বেগে যায় এবং প্রতিকূলে 10 কিমি পার ঘন্টা বেগে যায়। যদি স্থির জলে নৌকার বেগ 20 কিমি পার ঘন্টা হয় তাহলে স্রোতের বেগ কত? স্রোতের বেগ বা স্থির জলে নৌকার বেগ বার করতে গেলে অনুকূল এবং প্রতিকূলে যদি গতিবেগ থাকে তাহলে বের করা খুবই সোজা। যদি স্রোতের বেগ বার করতে বলে তাহলে অনুকূলের গতিবেগ এবং প্রতিকূলের গতিবেগকে মাইনাস করে 2 দিয়ে ভাগ করলে স্রোতের বেগ পেয়ে যাবে। তাহলে আমার এখানে অনুকূলের গতিবেগ প্রতিকূলের গতিবেগ দুটোই আছে, কিন্তু দেখো বাড়তি একটা জিনিস হচ্ছে স্থির জলে নৌকার বেগ। আমি কিন্তু এখানটা না করে কিন্তু উত্তরটা বের করে দেবো। আমাকে যেহেতু বার করতে হবে স্রোতের বেগ, তাহলে আমরা স্রোত সমান লিখতে পারি অনুকূল মাইনাস প্রতিকূল বাই 2। তাহলে অনুকূলে গতিবেগ কত? 30, প্রতিকূলে গতিবেগ 10, তাহলে বাই 2। তাহলে 30 থেকে 10 বাদ দিলে 20, 20কে 2 দিয়ে ভাগ করলাম, তাহলে 10 কিমি পার ঘন্টা। স্রোতের বেগ কত পেয়ে গেলাম? 10 কিমি পার ঘন্টা। অতি সহজে হয়ে যাচ্ছে অঙ্কগুলো। চলো পরের সমস্যাটা সমাধান করি। দেখো, অঙ্কে আছে কোনো নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে স্রোতের অনুকূলে যে সময় লাগে প্রতিকূলে তার দ্বিগুণ সময় লাগে। স্থির জলে নৌকার বেগ 4.12 কিমি হলে স্রোতের বেগ কত? কোনো নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে স্রোতের অনুকূলে যে সময় লাগে প্রতিকূলে তার দ্বিগুণ সময় লাগে। অর্থাৎ যার গতিবেগ বেশি তার সময় কম লাগবে, আর যার গতিবেগ কম তার সময় বেশি লাগবে। এখানে কিন্তু আমার স্রোতের অনুকূলে গতিবেগ এবং প্রতিকূলে গতিবেগ আমি ধরতে পারছি না, কিন্তু একটা জিনিস ধরতে পারবো। দেখো, প্রতিকূলে দ্বিগুণ সময় লাগে, তাহলে আমাকে ভাবতে হবে যে অনুকূলে গতিবেগটা বেশি,
তাহলে অনুকূলে গতিবেগ দ্বিগুণ আর প্রতিকূলে গতিবেগ তার অর্ধেক। তাহলে অনুকূলে গতিবেগ আমি লিখতে পারি অনুকূলে গতিবেগ সমান এক্স কিমি পার ঘন্টা, প্রতিকূলে অনুকূলে গতিবেগটা ডবল হবে 2x কিমি পার ঘন্টা এবং প্রতিকূলে গতিবেগটা তার অর্ধেক হবে x কিমি পার ঘন্টা। অর্থাৎ যার গতিবেগ বেশি তার সময় কম লাগবে আর যার গতিবেগ কম তার সময় বেশি লাগবে। তাহলে নিশ্চয়ই প্রতিকূলে গতিবেগটা কম আছে, তাই দ্বিগুণ সময় আছে, এবং অনুকূলে গতিবেগটা এর দ্বিগুণ আছে বলে সময় কম লাগবে। আমি কিন্তু সময়টাকে উল্টো করে ধরে নিলাম গতিবেগের ক্ষেত্রে, অর্থাৎ অনুকূলে গতিবেগ 2x, প্রতিকূলে গতিবেগ x। এবার দেখো আমার স্থির জলে নৌকার গতিবেগ আছে, দেখো অনুকূলে গতিবেগ 2x, প্রতিকূলে গতিবেগ x। তাহলে আমার নৌকার বেগ আমরা জানি কি অনুকূল মাইনাস প্রতিকূল বাই 2 ইকুয়াল টু নৌকার বেগ। তাহলে নৌকার বেগ সমান 4 পূর্ণ 1 2 জন্য পূর্ণ ভেঙে দিই, 4 2 8 9 বাই 2। এবারে নৌকার বেগের জায়গায় লিখতে পারি 2x মাইনাস x বাই 2 ইকুয়াল টু 2x প্লাস 2। নৌকার বেগ অনুকূলের এবং প্রতিকূলের গতিবেগের যোগফল বাই 2 হয়, তাহলে 2 2 কেটে গেল, তাহলে 3x ইকুয়াল টু 9, তাহলে x ইকুয়াল টু 9 বাই 3 3। তাহলে দেখে নাও x এর মান 3 পেয়ে গেলাম। তাহলে অনুকূলে গতিবেগ কত হলো? অনুকূলে হলো 2x আছে, তাহলে 2 ইন্টু 3 6 কিমি। প্রতিকূলে হবে শুধু 3 কিমি। এবার অনুকূলে গতিবেগ এবং প্রতিকূলের গতিবেগ যদি পেয়ে যায় তাহলে স্রোতের বেগ নির্ণয় করা খুবই সোজা। স্রোত সমান অনুকূল মাইনাস প্রতিকূল বাই 2। তাহলে স্রোত সমান লিখতে পারি অনুকূল মানে 6, প্রতিকূল মানে 3 বাই 2। তাহলে 6 বাই 3, 6 মাইনাস 3 মানে 3, 3 বাই 2। তাহলে কি 3 দিয়ে ভাগ করলে 1 পূর্ণ 1 2 কিমি পার ঘন্টা। অতি সহজে কিন্তু অঙ্কগুলো হয়ে যাচ্ছে, শুধুমাত্র অঙ্কটা ধরে নিতে হবে কোথায় কীভাবে ধরবো। সেটা যদি ধরতে পেরে যাও তাহলে এই ধরনের সমস্যা সমাধান করা কোনো কঠিনই নয়। চলো পরের সমস্যাটা দেখি কীভাবে সমাধান করা যায়। দেখো অঙ্কে আছে এক নৌকা আরোহী স্রোতের অনুকূলে নির্দিষ্ট দূরত্ব যায় 6 ঘন্টায় এবং ফিরে আসে 9 ঘন্টায়। যদি স্থির জলে নৌকার বেগ 12 কিমি পার ঘন্টা হয় তবে স্রোতের বেগ কত? দেখো আমরা স্রোতের অনুকূলে, স্রোত যেদিকে প্রবাহিত হয় সেদিকে যদি নৌকাটা যায় সেটা স্রোতের অনুকূল, অর্থাৎ নৌকার গতিবেগ এবং স্রোতের গতিবেগ মিলিত হয়ে কিন্তু অনুকূল হয়। আর প্রতিকূলে ঠিক উল্টো হয়, স্রোত যেদিকে যায় তার বিপরীত দিকে নৌকা যায়, অর্থাৎ নৌকার গতিবেগ এবং স্রোতের গতিবেগের বিয়োগফল হয় প্রতিকূল। তাহলে আমরা ভাবতে পারি ধরো স্রোতের গতিবেগটা নেই, নৌকার গতিবেগ আছে। স্রোতের গতিবেগটা যদি আমি এক্স ধরে নিই, ধরো স্রোত সমান এক্স ধরে নিলাম। এবারে প্রতিকূলে কিভাবে যায়? আমরা বলেছি প্রতিকূলে যাই নৌকার বেগ প্লাস স্রোতের বেগ। তাহলে 12 প্লাস এক্স, এটা তো 1 ঘন্টায় যায়, কিন্তু দূরত্বটা যাচ্ছে ক ঘন্টায়? 6 ঘন্টায়। তাহলে ইন্টু 6 করব। তাহলে ও স্রোতের অনুকূলে যতটা গেল আবার প্রতিকূলে ফিরে আসছে, তাহলে প্রতিকূলে এটা করতে পারি সমান দিতে পারি 12, যেহেতু নৌকার বেগ স্রোতের বেগটা মাইনাস দিয়ে দিলাম এক্স, ক ঘন্টায় যাচ্ছে? 9 ঘন্টা ইন্টু। এখান থেকে এক্স এর মানটা ক্যালকুলেশন করলে স্রোতের বেগটা পেয়ে গেলাম। দেখো 6 12 72 প্লাস 6x সমান 9 12 108 মাইনাস 9x। এক্সগুলোকে একদিকে করে নিচ্ছি, 6x 9xটা দিলে প্লাস হয়ে যাবে 9x, 108 মাইনাস 72 হয়ে যাবে, 72টা সাইড চেঞ্জ করলাম। তাহলে 6x আর 9x 15x সমান 36। এখান থেকে বিয়োগ করলে তাহলে x সমান 36 বাই 15। 3 দিয়ে কাটছি, 3 12 36, 3 5 15 5, অর্থাৎ 12 বাই 5, 12কে 5 দিয়ে ভাগ করলে 2.4 কিমি পার ঘন্টা। অর্থাৎ স্রোতের গতিবেগ পেয়ে গেলাম আমরা 2.4 কিমি পার ঘন্টা। অতি সহজে এবং অতি সহজভাবেই কিন্তু অঙ্কগুলো হয়ে যাচ্ছে। চলো পরের সমস্যাটা দেখি কীভাবে সমাধান করা যায়। দেখো অঙ্কে আছে একটি নৌকা এ থেকে বিতে যেতে 4 ঘন্টা সময় নেয় এবং বি থেকে এতে আসতে 6 ঘন্টা সময় নেয়। স্থির জলে নৌকার বেগ ও স্রোতের বেগের অনুপাত কত? অর্থাৎ এ থেকে বিতে যায়, অর্থাৎ স্রোতের অনুকূলে যায়, নিশ্চয়ই সময় কম লাগছে।
এবং বি থেকে এতে আসে 6 ঘন্টাতে প্রতিকূলে যায়। নিশ্চয়ই আমরা বুঝতে পারছি। তাহলে আমাদের নৌকার বেগ এবং স্রোতের বেগের অনুপাত বার করতে বলেছে। তাহলে আমরা কীভাবে বার করবো? দেখো নৌকার বেগটা আমি যদি ধরে নিই, নৌকার বেগ সমান এক্স, স্রোতের বেগ ওয়াই। তাহলে আমরা এ থেকে বিতে, তার মানে অনুকূলে যাচ্ছি, অনুকূলে গেলে নৌকার বেগ এবং স্রোতের বেগ যোগ হয়। তাহলে আমি লিখতে পারি এক্স প্লাস ওয়াই। এটা নিশ্চয়ই 1 ঘন্টায় যাচ্ছে। কত সময় লাগে, কত ঘন্টা যাচ্ছে? 4 ঘন্টা। তাহলে ইন্টু 4 করে দেবো, 4 ঘন্টায় যায়। সমান, এর নিশ্চয়ই বি থেকে এতে আসছে, একই দূরত্ব আসছে, কিন্তু ওদের গতিবেগ দুটো, নৌকার বেগ এবং স্রোতের বেগের গতিবেগের পার্থক্য মাইনাস হয়ে যাবে। সেক্ষেত্রে লিখবো এক্স মাইনাস ওয়াই। কত সময় লাগে? 6। গুণ করে নিচ্ছি, 4x প্লাস 4y সমান 6x মাইনাস 6y। এক্সগুলোকে একদিকে করে নিচ্ছি, ওয়াইগুলোকে একদিকে করে নিচ্ছি। দেখে নাও, 4x মাইনাস 6x সমান মাইনাস 6y মাইনাস 4y। তাহলে মাইনাস 2x সমান মাইনাস 10y। মাইনাস মাইনাস কেটে দিছি। তাহলে এক্স ইজ টু ওয়াই বার করতে হবে। এক্স ইজ টু ওয়াই মানে 10 ইজ টু 2 করে দেবো। তাহলে 5 ইজ টু 1। তাহলে নৌকার বেগ এবং স্রোতের বেগের অনুপাত কত? 5 ইজ টু 1। অতি সহজে কিন্তু অঙ্কগুলো হয়ে যাচ্ছে। চলো পরের সমস্যাটা দেখি কীভাবে সমাধান করা যায়। দেখো অঙ্কে আছে, এক নৌকা আরোহী স্থির জলে নৌকার বেগ 8 কিমি পার ঘন্টা। তিনি স্রোতের প্রতিকূলে নির্দিষ্ট দূরত্ব গিয়ে ফিরে আসে। যদি স্রোতের গতিবেগ 4 কিমি পার ঘন্টা হয়, তবে ওই ব্যক্তির যাত্রাপথে গড় গতিবেগ কত? অর্থাৎ স্রোতের প্রতিকূলে যাচ্ছে, আবার ফিরে আসছে, অর্থাৎ অনুকূলে যাচ্ছে, প্রতিকূলে যাচ্ছে। তাহলে আমাকে প্রথমে বার করতে হবে অনুকূলে কতটা যায়, প্রতিকূলে কতটা যায়। দেখো নৌকার বেগ হচ্ছে 8 কিমি, স্রোতের বেগ 4 কিমি। ঠিক আছে, তাহলে অনুকূলে যাচ্ছে, অনুকূলে যাচ্ছে 8 প্লাস 4 সমান 12 কিমি। প্রতিকূলে যাচ্ছে 8 মাইনাস 4 4 কিমি। এবার ওর গড় গতিবেগ বার করতে হবে। গড় গতিবেগ কি করে বার করবো? দেখানো, গড় গতিবেগ সমান এই দুটো অনুকূলের গতিবেগ প্রতিকূলের গতিবেগ গুণ করব। তাহলে 12 ইন্টু 4 বাই, দেখো বাই কোনটা লিখবো? নৌকার বেগটা। নৌকার বেগ কত? 8 2 6 কিমি পার ঘন্টা। তাহলে ওই ব্যক্তির গড় গতিবেগ কত? 6 কিমি পার ঘন্টা। অতি সহজেই অঙ্কগুলো কিন্তু হয়ে যাচ্ছে।